আসসালামু আলাইকুম। বন্যার পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত। কিছু জেলার অবস্থা এমন যে কে বেঁচে আছে, কে মারা গেছে আল্লাহ জানে। হাতে সময় নেই, যে যার জায়গা থেকে আমাদেরকে তাদের পাশে দাঁড়ানো প্রয়োজন। আমরা বন্যার্থীদের জন্য ফান্ড কালেকশন করতেছি। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে আশা করছি। আপনাদের সাহায্য তাদের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। সাহায্য পাঠান নিম্নোক্ত নম্বরে। আপনাদের সাহায্য একজনের জীবন বাঁচানোর উসিলা হতে পারে। বিকাশ নগদ রকেটের মাধ্যমে পাঠাতে পারেন